দেখে যাবেন ভাই পুরানো ফেরে দেখা করে ব্যথা হয় ভাই রাস্তা দেখতে পাচ্ছেন আসলে ইটের একটি রাস্তা এটা কি রাস্তা আমরা দেখতে পাচ্ছি এটি হলো একটি রাস্তা দেখতে পাচ্ছেন আসলে ইটের একটি রাস্তা এই রাস্তাটা কোথায় গিয়ে ঠেকছে সেন্দা মূলত ব্রাহ্মণবাড়িয়া রামরাইল যেই সড়কটি সেখান থেকে প্রধান যে সড়কটি সেই সড়কটির সাইড একটি সড়ক সেখান থেকে এটি চলে এসেছে এই একটু ওইদিকে যা একটু সাপড়ার দিকে যা সাপলা নাই চ একটু দেখি ভিতরে না সাপলা লেগে আমার জানো বিলবল হ্যাঁ সাপলা লেগে জানো আরো দূরে কোন জায়গা ওই দিকটা চল না একটু যাই আরে জাল ফেলে তো পরে আমার বকবো যা যা আমি তো জামাই মানে সামনে তো কিছু কিছু আর একটু ওই দিকটা যাই না সাপড়ার দিক যা সাপলা নাই তুই দিকটা দেখি কয়েকটা পাই কয়েকটা নিয়ে নাকি তোর ভাই দেখি না বলছো না সারা জিনিস বইটা এটা কোনো আসবে তো না এই বিলটার নাম কি এরা এই বিলটার নাম কি সেন্দা সেন্দার হ্যাঁ ওই দুই না কত বড় স্টিমার টলার দিয়েছে এ বিড়ি হরে জানা গাং ওই দেখছি এটা অর্ডার করে কত তারা না ওরা
আমরা যাবো গো একটু করে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এতটুকু পরিমাণ পানি পুরো রাস্তাটি আসলে এদিকে চলে গেছে। তো যে মানুষ যে পারাপার করতেছে তারা এভাবেই পারাপার করতেছে। তো পুরো রাস্তাটি আসলে কোমর থেকে আর বুক সমান পানি, একদম শেষ মাথায় গিয়ে একটু হয়তো গলা পানি। তারা এইভাবে মানুষগুলো যাতায়াত করবে। তো আসলে প্রতি বছরই আসলে এরকম 3 মাস বা 4 মাস এরকম পানি থাকে এই জায়গাটিতে, এই বিলগুলোতে। তো মানুষজন আসলে অনেকে এইভাবে যাতায়াত করে, যাদের প্রয়োজন আছে আর কি। তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমি একটু আগে এদিকে দেখিয়েছিলাম যে পানি বেশি আসার কারণে বাড়িঘর প্রায় ডুবে গেছে। আপনাদের এদিক থেকে দেখিয়েছিলাম, দেখতে পেলাম যে এখানে অনেকেই পাট চাষ করতেছে। পাট কালেকশন করা শেষ। আরও যদি বেশি পানি হয় তাদের হয়তো বাড়িঘরগুলো ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই হলো ব্রিজের অবস্থা এই জায়গাটিতে, যেটাকে বলা হয় সাইল্লা গ্রাম অংশটিতে। আরেকজন আয়। মানুষজন গান গেয়ে গিয়ে রাস্তা পার হচ্ছে। পুরো কাজ শেষ করে তারা বাড়ি ফিরছে। মূলত পুরো রাস্তাটি পানিতে ডুবে গিয়েছে। তারা সারিবদ্ধভাবে এভাবেই গান গেয়ে গিয়ে বাড়ি ফিরছে। আরো দূরে গা। রঙা তেরে তো ছিল। না, এই কোনটাতে ঘুরে গেছি এটার থেকে। ব্রিজটা কো ওয়ানো এখানে আইছিলাম, তাহলে এতটুকু আইছিলাম। এটি হলো মূলত রাস্তাটি, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। পুরো রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদপুর বাজার থেকে সেন্দা, এই যে মেইন রোডটি এটি ছিল, যেটি ডুবে গিয়েছে। তো আপনাদেরকে পুরো দেখলাম মানুষজনের অবস্থা, যাতায়াত করার রাস্তা। মাছ
যাইতেছে গা